गुड मॉर्निंग एवरीवन, टुडे इज़ 16th of July 2020 एंड दिस इज़ क्लास 3 इंग्लिश टेक्स्ट क्लास एंड टुडे वी रीड अ स्टोरी ऑफ रणजीत्स पार्टी। नाउ रीड द स्टोरी। द चिल्ड्रेन लिविंग ऑन जतिंदर्स लेन वेर वेरी एक्साइटेड। इट वॉज रणजीत्स 8th birthday. His mother Amita always threw a party for the children on his birthday. She invited all the children in the block. There were 13 in all. The children reached Ranujit's house at 5 o'clock. Aunt Amita was happy to see them arrive on time. She said, "Hello children, come on, let's play musical chairs in the garden. We will have fun." And it was such fun. Aunt Amita played some lovely music for the game. The chairs were small and the children kept falling off them, but they thoroughly enjoyed the game. The Aunt Amita said, "Let's play the dog and the bone." "Oh yes, we love that game," said Nadia. After that, Subir wanted to play pin the tail on the donkey. The children had great fun pinning the donkey's tail while blindfolded. When they finished the games, Aunt Amita called all the children into the dining room. Ranujit cut the cake and all the children had refreshments. A little later, Ranujit took all the children into another room. "We are going to see something very exciting. I am sure you will enjoy it," he said. The room was very dark. The children sat down on a carpet facing a small stage. The stage had a yellow screen with beautiful green curtains. A light came on and the children realized they were going to see a puppet show. They clapped loudly with joy. The puppeteer, Mr. Khan, was an old man. He stood behind the yellow screen. His son Ali played the flute. Mr. Khan soon began the show. It was a story of a duck and a thin fox. Everyone enjoyed watching the fox and the duck dancing, jumping, and sometimes fighting. When the puppet show was over, the children thanked Mr. Khan and Ali. Sara said, "I shall ask mother to have a puppet show on my birthday too." "I want a puppet show on my birthday too," said Rahul. "I think I will be a puppeteer when I grew up." Aunt Amita was glad that the children had enjoyed themselves. She said, "I will give Mr. Khan's phone number to your parents. Then they can call him whenever you want." The children thanked Aunt Amita for the wonderful birthday party. So this is the whole story about Ranujit's birthday party. And I tell you the story in Bengali also. So, eta holo Ranujit-er ekta party. Ebong Ranujit bole je cheleti ache tar eta 8th birthday, mane jonmodin. Ebong ei jonmodine Amita, রণজিতের মা, একটা পার্টি দেয়, মানে একটা অনুষ্ঠান করে যেখানে সে তার ব্লকের, মানে তার জায়গার বা বাড়ির আশপাশে বিভিন্ন বাচ্চাদেরকে ডাকে এবং মোটামুটি 13 জন হয়। এভাবে সবাই মিলে 5টার সময় চলে আসে এবং যখন চলে আসে অমিতা তাদেরকে মিউজিক্যাল চেয়ার বলে একটা খেলা হয়, সেই খেলাটা তাদেরকে গার্ডেনে খেলায়। এরপরে সবাই বলে যে আমরা একটা খেলা খেলবো যেটা নাকি কুকুর এবং একটা হাড়ের খেলা। তারপরে আবার একজন বলেছে যে আমরা একটা খেলা খেলবো যে পিন দ্য টেইল অন দ্য ডাঙ্কি বলে একটা যে খেলা আছে, মানে বাদুরের লেজের মধ্যে পিন লাগানো,
এরকম বলে একটা খেলা আছে, সেরকম খেলাটা আমরা খেলবো। এবং সেই খেলাটা খেলার জন্য তারা সবাই মিলে খুব উৎসাহ দেখালো। এরপরে যখন তাদের সমস্ত খেলা শেষ হয়ে গেল, সেই সময় অমিতা যে আছে রঞ্জিতের মা, তাদেরকে কেক কাটার জন্য একটা রুমে, ডাইনিং রুমে আসতে বলো। সেই সময় রণজিৎ একটা কেক কেটেছে এবং সবাই মিলে খুব খুশি হয়েছে। তারপর রণজিৎ সবাইকে একটা অন্য একটা ঘরে নিয়ে গেছে, যে ঘরটা নাকি খুবই অন্ধকার ছিল। সব বাচ্চারা চিন্তা করেছিল কি হবে, এরপর সেটা চিন্তা করে তারা খুব খুশি হচ্ছিল এবং উৎসাহিত হচ্ছিল। এরপরে যখন লাইট জ্বলেছে, লাইট জ্বলার পরে সবাই দেখতে পেল যে ঘরটা হচ্ছে একটা পুতুল খেলা দেখানোর স্টেজ আছে, যেখানে পুতুল খেলা দেখানো হবে, মানে পাপেট শো। এবং এই পাপেট শোটা দেখানো হবে, মিস্টার খান বলে একজন ভদ্রলোক আছেন তিনি এবং তার ছেলে আলী, ঠিক আছে। এবং সেখানে আলী বলে যে বাচ্চা ছেলেটি আছে, সে ফ্লুট বাজাবে, মানে বাঁশি বাজাবে, এবং মিস্টার খান তিনি পর্দার পেছন থেকে সেই খেলাটাকে দেখাবে, পাপেট শোটা দেখাবে, মানে পুতুল খেলা দেখাবে। সেখানে একটি হাঁস এবং একটি শেয়ালের একটা গল্প ছিল, যেটা নাকি খুবই সুন্দর ছিল, সব বাচ্চারা আনন্দ পেয়েছে। যেখানে হাঁস এবং শেয়ালটা নাচ করছে, লাফাচ্ছে এবং কিছু সময় ঝগড়াও করছে। সব কিছু দেখার পরে বিভিন্ন বাচ্চারা বিভিন্ন মত প্রকাশ করে, মানে তারা তাদের জন্মদিনে এরকম একটা পুতুল খেলা একটা রাখতে চায়। এইসব কথা শোনার পরে যখন রণজিতের মা শুনেছে অমিতা আন্টি, সে সময় অমিতা আন্টি বলেছে তাদের সে বাচ্চাদের প্যারেন্টসদেরকে, বাবা মায়েদেরকে মিস্টার খানের ফোন নাম্বার দিয়ে দেবে, যাতে তারা তাদের পছন্দ মতো মিস্টার খানকে তাদের বাড়িতে নিমন্ত্রণ করতে পারে অনুষ্ঠান দেখানোর জন্য। এবং সেই সময়টাতে সবাই খুব খুশি হয়েছে এবং সবাই মিলে মিস্টার খানকেও থ্যাংক ইউ বলেছে এবং আন্টি অমিতাকেও থ্যাংক ইউ বলেছে। ওকে, নাও আই টেল ইউ দ্য স্পেলিংস। এক্সাইটেড, EXCITED, এইট, EIGHTH। দেন বার্থডে, BIRTHDAY। চিলড্রেন, CHILDREN। থার্টিন, THIRTEEN। মিউজিক্যাল, MUSICAL। দেন গার্ডেন, GARDEN। ফলিং, FALLING। থরোলি, THOROUGHLY। এনজয়েড, ENJOYED। দেন ডঙ্কি, DONKEY। পিনিং, PINNING। ব্লাইন্ড ফোল্ডেড, BLIND, FOLDED। দেন রিফ্রেশমেন্টস, REFRESHMENTS। কার্পেট, CARPET। কার্টেইন, CURTAIN। পাপেট, PUPPET। রিয়ালাইজড, REALIZED। ক্ল্যাপড, CLAPPED। দেন পাপেটিয়ার, PUPPETER। দেন থ্যাঙ্কড, THANKED। দেন ওয়ান্ডারফুল, WONDERFUL। সো দিস ইজ দ্য হোল স্টোরি অ্যাবাউট রণজিৎস বার্থডে পার্টি। অ্যান্ড নাও ইউ রাইট দ্য স্পেলিংস প্রপারলি আফটার রিডিং দ্য স্টোরি, ওকে। অ্যান্ড হিয়ার ইজ সাম কোয়েশ্চেন্স, অ্যান্ড ইউ হ্যাভ টু রাইট দ্য অ্যান্সার্স আফটার রিডিং দ্য স্টোরি। ফার্স্ট, দ্য চিলড্রেন রিচড রণজিৎস হাউস অ্যাট হুইচ টাইম? 5 o'clock, ওকে। নাও দ্য চিলড্রেন প্লেড ড্যাশ ড্যাশ অ্যান্ড ড্যাশড, হুইচ প্লে অর হুইচ গেমস? ইউ হ্যাভ টু রাইট দ্য গেমস নেম, অ্যান্ড ইন দ্যাট ওয়ে ইউ হ্যাভ টু কমপ্লিট দ্য সেন্টেন্সেস। দিস ইজ ইয়োর ক্লাস ওয়ার্ক, ওকে। থ্যাংক ইউ স্টুডেন্টস।